নমস্কার বন্ধুরা, আজকে পালসার 125-এর গাস্কেট চেঞ্জ করব আমরা। কেমনে করি দেখে নেন। এই কিকটা খুললাম, ওখানে কিকটা খুলে নিয়েছি। এখন এটা খুলবো। মোবিল ডাউন দিয়েছি, মোবিলটা এই যে মুখ দিয়া কোথাও লজ্জা করা না। হ্যাঁ, আর কি করবো, করে তো রাখছি। ডাইরেক্ট গানের মধ্যে ঢুকাই দিই পুরো ব্যাগটা দেখো। এরকম করো।